এটা হারাই গেছে, যেটা নষ্ট নষ্ট হয়েছি এটার ভালো না, এটা শেষ, এটা কিনতাম না। কিনবেন না মোবাইল লইতাম না, এটা জিনিসপাতি আমার প্রথমে তো লইছিলাম না, প্রথমে তো লইছি, তারপরে ঠিক করে লইছি এই অনেক ঠিক আছে না। আমার প্রথমে এটা কি কাম করে দিছে এর লেগে বাদ দাদি বাদ দাদি নতুন একটা নিলাম ভাই, নতুন আছে ওই যে আগে পুরানো মডেল নাম আসলো, ওই যে নাম কি জানি নাম কয়, হাওয়াই না হওয়াই কয় না, হওয়াই ও হেগুলি পাইতাম, হেগুলি লইলে ভালো তো ছোড়ো জানেন। এর ওয়ার্ডন পড়াইছে, ওয়ার্ডন দাম বেশি, ওয়ার্ডন ভালো মানুষে চুরি করলে আমার তাহলে লাভ কি? আমার ঘরে যদি কোনো বাড়িটা আমরা পাশে করে কোনো লোক আইসে এটা দেখছি এটা ওয়ালটন ভালো কিনছি, ভালো মানুষ চুরি করে যাবো ওয়ালটন দামি না, চুরি করে নিয়ে যাবো। আমরা ওয়ালটন যেটা আপনার 8-9 হাজার টাকা পাওয়া যায় কিনতে, এই 25,000 টাকা। 25,000 এত দাম? ও আমরা আছে এটা কত কিনছিলাম এটা 80,000। যেমন 80,000 নাই আপনার স্যামসাং না, স্যামসাং স্যামসাং বেশি দামের, কম দামের আছে, বেশি দামের আছে স্যামসাং। কারণ কি স্যামসাং বড় করছে, আগে স্যামসাং ছোট্টাই দুর্বিন্ত ছিল, স্যামসাং বড় করছে। মন্ত্রী সাহেবের বাসায় নিচতলা ফ্যানগুলো আপনি লাগাই দিচ্ছেন? হো ভাই ফ্যানগুলো আমি লাগাইছি। তারপরে আমরা যে কন্ট্রাক্ট লোক ছিল না, যে কন্ট্রাক্ট নিয়েছি হের লগে ওই যে বিল্ডিং এর ওই যে কনসোলিং কাজ হতো, আমি হের লগে করছি, আমি করছি, আমি হের করছি কন্ট্রাক্টের কাজ। যদি উপরে এই আপনি থাকে ধুতে থাকবো ব্যাপার, এটা আপনি উল্টে বাপরে আমি ঢুকে দেখছেন, এই আপনি ঢুকে গেলে ভেঙে যায়, এটা ঢুকে আপনি এই দেখছেন আপনি এমনি ওই যে দিতে পারে এইভাবে নিচে দিয়ে ঢুকে দিতে পারে, এটা উপর দিই। আপনি এই কাম শিখলেন কেমনে ভাই? এই কাম করছি আগে আর্মি সেনাবাহিনীর লোক কর না, সেনাবাহিনীর লোক এগুলো কাজ করছি। সেনাবাহিনীতে ছিলেন? ও না, সেনাবাহিনী চাকরি করে নিত, তাহলে চাকরি করে নিবি। আগে মানিক দোকান আসছিল না, ওই ওখানে ঘুরে কাজ করি না, আগে মানিকের দোকানে দোকান আসছিল, মানিক দি ওই যে মিঘা শেষ করতো, হে মারা গেছে না, বাবা হের দোকান আসছিল, বাবা নিজের মাদারে হের বাড়ি হের ঢাকাই মানুষ বাড়ি না, হের দোকানে আরো কত সেনাবাহিনী লোক আইতো না কাজ করতে, হাজার হাজার সেনাবাহিনী লোক আইতে কাজ করতে। এই তাগুলো চাকরি করতো, সেনাগুলো চাকরি করার লোক, সেগুলোর কাজ করে, সেগুলো আমি কাজ করছিলাম। ও আচ্ছা আচ্ছা, কাজ করছিলাম। পাখা খোলে নাই, পাখা ঘুড়ি কেসিং খোলে নাই, পাখা লাগাইছিল না, পাখা লাগাইছিল না। বিজলি তো আরেকটু কোম্পানি, বিজলিতে বলে ডাইরেক্ট তামা আছে, আর অন্যগুলিতে বলে নর্মাল তামা, ওকে এগুলিতে ইলভোনিয়াম মিলানো তামা দিছে কোন রকম, ইলভোনিয়াম যেগুলিতে ইলভোনিয়াম মিলানো তামা দিছে, এগুলি বাংলা ফ্যান যেগুলি আপনি যেগুলি বিদেশ থেকে আসবে না বাইরে, বিদেশ থেকে এই ফ্যান আসে, ফ্যানটা আমার একটু কম, তারপরেও কিন্তু এরকম একই দাম। এগুলি আপনি বিদেশ থেকে এগুলি সব তামা সিলভার, ওয়াটার ডাইরেক্ট তামা ভালো। ঠিক আছে, জিএফসি ফ্যান হলো আপনার ক্যাপাসিটি হলো ওই 7.5 দিতে পারবেন, আপনার 10.5 দিতে পারবেন, 10.5 পর্যন্ত দিতে পারবেন জিএফসিতে। জিএফসি বাংলা কোম্পানি না, কোনো বাংলাদেশি কোনো কোম্পানি না, জিএফসি হলো পাকিস্তানি মানে কোম্পানি। জিএফসি দাম বেশি, জিএফসি ভালো ক্যাপাসিটি পয়েন্ট বাড়তি দেওয়া যায় যে জিএফসিতে। ব্যায়াম কি লিখতে আমি যদি গ্যারান্টি দিব না, গ্যারান্টি লিখতে দিব, গ্যারান্টি যদি দিয়ে আনতে যান, আমার গ্যারান্টি দিয়ে গ্যারান্টি কার্ড ফেলাই দিচ্ছেন, আমার তো গ্যারান্টি দিতে যাবেন, এটা আমার কইবার এটা আমার ডিসপ্লে দিব না, কি করবেন? এটা 5 বছর 2 বছর 5 বছর পার হয়ে গেছে, 5 বছর 2 বছর পার হয়ে গেছে, অনেকে দিব কেমনে? যমুনা বাংলা মধ্যে ভালো, তারপর যমুনা কোম্পানিটাও কেউ বুঝি না, কি যমুনাটাতে কি আছে বুঝা যায় না, কি দাম আছে না কি আছে বুঝা যায় না, যমুনাতে কি আছে বুঝা যায় না। এই স্কুলগুলো টাইট দিয়ে দেয়, ওটা